হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে একটা লাইভ আনবক্সিং করতে যাচ্ছি। আমি কয়েকদিন আগে নিয়াকাতে আমার একটা প্রয়োজনীয় বিউটি জিনিস আমি অর্ডার করেছিলাম, তো সেটা কিছুক্ষণ আগে আমার হাতে এসে পৌঁছেছে। আমি সবার সঙ্গে সেটা শেয়ার করতে চাই যে কিভাবে আমি আনবক্সিং করছি, কি কন্ডিশনে এটা এসে পৌঁছেছে এবং এর ভেতরে কি আছে সেগুলোর ইউটিলাইজেশন কি কি। পরে অবশ্য আমি সেপারেটলি প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটি প্রোডাক্টের আলাদা করে রিভিউ দেব, বাট এখন যেভাবে এসে পৌঁছেছে সেই আনবক্সিংটা আমি আপনার সামনে করছি। এটা একটা এরকম এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা কার্ডবোর্ডের বক্সে আসে, ওয়েল প্যাকেজড। এখনো অবধি এতে কোনো রকম লিকেজ বা কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না, কোনো স্পিল ওভারও নেই। তো এবার আমি এটাকে আনবক্সিং করব। বেশ স্টার্ডি একটা বক্স, তো এটাকে আনবক্সিং করতে গেলে আমার একটু সময় লাগছে। হোপ ইউ স্টে টিউনড। হ্যাঁ, এটা আনবক্সিং করা হয়ে গেছে। আমি এটা বের করছি। এটা খুব ভালোভাবে বাবল র্যাপড হয়ে এসছে। বাবল র্যাপডের একটা সুবিধা হচ্ছে যে বাবল র্যাপড হয়ে আসলে প্রোডাক্টটার ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। দেখুন, এইভাবে এটা বাবল র্যাপড হয়ে আসে। এটা একটা হিমালয়ের প্রোডাক্ট ছিল, তো এর আগেও আমি একবার এই প্রোডাক্টটা অর্ডার দিয়েছিলাম অন্য একটি কোম্পানিতে। সেখান থেকে যখন এসেছিল প্রোডাক্টটি ড্যামেজড হয়ে এসেছিল, তো অনেক স্পিল ওভার ছিল, আমি সেই জন্য ওটা অ্যাকসেপ্ট করিনি, ওটা ক্যান্সেল করে দিয়েছিলাম। বাট এগেইন আমি নিয়াকাতে অর্ডারটা দিই, কারণ ওদের প্রোডাক্ট খুব ভালোভাবে প্যাকেজ হয়ে আসে। অ্যাজ এক্সপেকটেশন খুব ভালো কন্ডিশনে এসেছে। এটা হচ্ছে হিমালয়ের পিওর স্কিন নিম ফেস ওয়াশ। এটার মধ্যে অনেক কিছু থাকে, একটা কমপ্লিট কিট। এটা আমার পড়েছে টোটাল 851, যার ট্যাক্স ছিল 129 অ্যান্ড ডিসকাউন্ট পেয়েছি আমি 5 রুপিস 28 পয়সা। টোটাল আমার 850 পড়েছে, কিন্তু টোটাল এই কিটটার কস্ট আরো বেশি হওয়া উচিত। এটাতে অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি প্রোডাক্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা এরকম একটা প্যাকেজিং এ আসে, অনেক প্রোডাক্টস থাকে একসাথে, কিনলে আমার কস্টেরও অনেক সুবিধা হয়। স্টার অফ দ্য প্যাকেট ইজ দিস ম্যাসাজার, যেটা এই প্যাকের সাথে আসে। মেনলি এই ম্যাসাজারটার জন্যই এই ফেসিয়াল কিটটা নেওয়া। ফার্স্ট আমি পাচ্ছি 1 নম্বর প্রোডাক্টটা ছিল হিমালয়া পিউরিফাইং নিম ফেস ওয়াশ। সম্ভবত এইটা লেখা আছে, ইট এফেক্টিভলি প্রিভেন্টস পিম্পলস, ইউজ টুয়াইস এ ডে টু ওয়াশ অ্যাওয়ে ইয়োর স্কিন ট্রাবলস। এই ফেস ওয়াশটা আমি অনেকদিন ধরে ইউজ করছি। এটার সম্বন্ধে আলাদা করে রিভিউ দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ এটা অয়েলি স্কিনের জন্য এই ফেস ওয়াশটা খুব খুব ভালো। দ্বিতীয় আছে হিমালয়া রিফ্রেশিং ক্লিনজিং মিল্ক। এটা স্কিনের ডাস্ট পরিষ্কার করতে আর ডেলি ইউজ করা যায়, এটা ওপেন স্কিন পোরস গুলোকে কভার করে। দেন আছে হিমালয়া পিউরিফাইং নিম স্ক্রাব। এই স্ক্রাবটাও এক্সফোলিয়েশনের জন্য উইকলি একদিন ছেড়ে ছেড়ে ইউজ করা যায়, এটাও খুব ভালো। এছাড়া আছে নিম প্যাক। এই নিম প্যাকটা আমি নিম স্ক্রাবের সাথে অল্টারনেটিভলি ইউজ করি, একদিন নিম স্ক্রাব একদিন নিম প্যাক। এরকম ভাবে ইউজ করলে একদম বেনিফিশিয়ালি পিম্পলস একদম কমে যাবে আফটার 1 উইক অর 1.5 উইক, এটা গ্যারান্টি। এছাড়া আছে হিমালয়ের একটা ক্ল্যারিফাইং টোনার। এটাও হচ্ছে যখন ক্লেনজিং হয়ে যাচ্ছে আইদার বাই ফেস ওয়াশ অর স্ক্রাব অর প্যাক, যদি মনে হয় যে ওপেন পোরের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমরা এই রিফ্রেশিং অ্যান্ড ক্ল্যারিফাইং টোনারটা ইউজ করতে পারি। এছাড়া আছে হিমালয়ের একটা লোশন, এটা ময়শ্চারাইজিং লোশন। এই লোশনটাও ডেইলি ইউজ করা যায় ফর নাইট ট্রিটমেন্ট। আর স্টার প্রোডাক্ট অফ দ্য বক্স ইজ দ্যাট ম্যাসাজার। এটা দুটো আলাদা আলাদা ব্রাশের সঙ্গে আসে, ব্যাটারি চালিত। এখান থেকে ব্যাটারি ইনসার্ট করতে হয়,
দুটো ব্যাটারি লাগে। এটা 3টে মোড আছে, এই 3টে মোড নিয়ে চালানো যায়। এটা একটা বাটন, এখানে একটা খুব সফট ব্রিসেল আছে, এই সফট ব্রিসেলটা ক্লিনজিং এর কাজে লাগে। আপনি যদি চান যে ফেসিয়াল ফোম লাগিয়ে বা ক্লিনজিং মিল্ক লাগিয়ে বা ফেস ওয়াশ লাগিয়ে আপনি একটা লাইট মাসাজ নেবেন, তাহলে এটা দিয়ে খুব ভালো করে সেই কাজটা হতে পারে। আর আরো একটা অ্যাটাচমেন্ট দেওয়া থাকে, এই অ্যাটাচমেন্টটাও এখানে লাগানো যায়, এটা মানে কভার করা অবস্থায় আসে। এই অ্যাটাচমেন্টটা দিয়ে আলাদা করে মুখের মধ্যে যে কোনো ময়শ্চারাইজিং লোশন বা ক্রিম লাগিয়ে মাসাজ করলে সেটা খুব ভালোভাবে পেনিট্রেট করে। তো মেনলি এই ম্যাসাজারটার জন্য এই ফুল কিটটা নেওয়া, যদিও এই কিটের যে সমস্ত প্রোডাক্টগুলো আছে এগুলো আমি ডেইলি ইউজ করি, এবং এই প্রোডাক্টগুলোকে আলাদা আলাদাভাবে কিনতে গেলে এবং আলাদাভাবে যদি আমায় এই ম্যাসাজারটা নিতে হয় সেক্ষেত্রে কস্ট পড়বে নিয়ারলি 2000। সেখানে আমি মনে করি 850-তে এই কমপ্লিট কম্বোটা অনেক বেশি বেনিফিশিয়াল হয়। আলাদা করে আমি সমস্ত প্রোডাক্টের রিভিউ করব। ফর নাও ইটস ডান। থ্যাংক ইউ।